আমি আজ বড্ড একা। জীবনের মধ্যখানে এসে আমি যেন কোথাও হারিয়ে যাচ্ছি। নিজের পরিবারও আজ থেকেও যেন আমার পাশে কেউই নেই। রাতের সেই তীব্র যন্ত্রণাগুলো আমি কাউকে দেখাতে পারিনি। চোখের অশ্রু জলের পানির তীব্রতা এখনো আমি কাউকে কখনোই বুঝতে দেইনি। তীব্র মানসিক যন্ত্রণায় আমার জীবনে কখনো বসন্তই আসেনি। নিজের বন্ধুদেরও এখন নিঃসঙ্গতায় আমি যেন হারিয়ে ফেলছি। বহু আগেই চলে যেতাম। ওই যে পাপ হবে তাই হয়তো এখনো নিঃশ্বাসটুকু নিয়ে বেঁচে আছি। কিছু আক্ষেপ থাকে খুব নীরব, না বলা যায় না ভোলা যায়। কান্নার মতো হলেও কাঁদা যায় না, আর বলার মতো হলেও বলাও যায় না। এগুলো একান্তই নিজের ভেতরের যুদ্ধ, যেখানে প্রশ্ন আমার, উত্তরও আমি। সবাই ভাবে হাসি মানেই সুখে আছে, কিন্তু তারা জানে না আসলে আমি শুধু নীরব থাকতে শিখে গেছি। ঘুমাইতে পারি না রাইতে ঠিক মতো ভাই। কিছু মানুষের কথার আঘাত, চেনা মানুষের অচেনা রূপ, নিজে সফলতার টেনশন, পরিবারের কিছু মানুষের কথার আঘাত, সব মিলেয়া না ঘুমাই কাইটা যায় ভাই রাইতের পর। নিজের পুরো একটা জীবন আমি নিজের হাতেই নষ্ট করে দিচ্ছি। না বাঁচার মতো বেঁচে আছে, আর না মরে যেতে পারতেছি। শুধুমাত্র মাথা ভর্তি চিন্তা আর কোন রকম দিনগুলোকে পার করে যাচ্ছি। না ভবিষ্যৎ নিয়ে ভাবছি, আর না বর্তমান সময় ভালো আছি। অতীত নিয়ে তো আর আলাদা করে বলার মতো কিছুই নেই। আমি নিজেই জানি না আমি কি করতেছি বা কি করা উচিত আমার। আমি এটাও জানি না কি হচ্ছে আমার সাথে, কিংবা আরো কত কি হওয়ার বাকি আছে সামনের দিকে। আমি শুধু এতটুকুই জানি, আমার জীবনটা হয়তো এমন হওয়ার কথা ছিল না। সত্যি বলতে অতিরিক্ত আবেগ নিয়ে চলা মানুষগুলোর জন্য এই দুনিয়াটা বড়ই কঠিন। এরা অল্পতেই কষ্ট পায়, আবার অল্পতেই খুশিও হয়ে যায়। কেউ বকা দিলেও কান্না পায়, কেউ ভুল বুঝলেও কান্না পায়। কারোর উপর বেশি রাগ দেখাতে গিয়েও কান্না এসে যায়। কিন্তু কান্না আসলেই তো আর কাঁদা যায় না, চেপে রাখতে হয়, কাউকে বুঝানোও যায় না। এক কথায় আবেগ নিয়ে চলা মানুষগুলোর সবসময় দুঃখের শেষ নেই। যেই পর্যায়ে গেলে মানুষ মৃত্যুর পরিকল্পনা করে, বর্তমান আমি ওই পর্যায়ে আছি। এর লেগে সবার লগে যোগাযোগ বন্ধ করে দিয়া নির্চুপ হয়ে গেছি। আর মানুষ আলোর পিছনে ঘুরে, আমি তো অন্ধকারকেই ভালোবাসি। অনেকদিন পর নিজেকে নিয়ে কিছু কথা লিখলাম। ধ্বংসের দিকে তাকিয়ে মুচকি হাসি দেওয়া অদ্ভুত মানুষ আমি। হয়তো আমি পাগল, হয়তো অনুভূতির ভিতরে করে এক গভীর অতল দুঃখ বাসা বেঁধেছে। তবুও নিজেকে জোর করে হাসাতে শিখে গেছি। যেদিন ভেতরটা একবারে ভেঙে গিয়েছিল, সেদিনও বাইরে থেকে এক চিলতে হাসি মুখে নিয়ে সবার সামনে দাঁড়িয়েছিলাম। কষ্টগুলোকে আমি বন্ধু বানিয়েছি, একাকিত্বকে আপন করে নিয়েছি। মানুষ ভাবে আমি হয়তো সুখী, শক্ত, নিলিপ্ত, কিন্তু তারা জানে না প্রতি রাত আমার এক একটা লড়াই। নিজেকে নিজেই বুঝিয়ে রাখি তুই ভালো আছিস, অথচ আমি জানি আমি ভালো নেই। ভেঙে যাচ্ছে প্রতিদিন একটু একটু করে, আর এই ধ্বংস হওয়াটাকে যেন ভালোবেসে ফেলেছি। আমি সেই মানুষ যে হার মানার আগে হাসে, কারণ জানি কান্না দেখিয়ে লাভ নেই। পৃথিবী শুধু শক্তদের মনে রাখে, দুর্বলদের নয়। তাই আমি অদ্ভুত, আমি অনুভূতির আগুনে পুড়ে যাওয়া নীরব যোদ্ধা। আমার জীবন কোনো সুখের গল্প নয়,
এটা সেই শব্দ বিপ্লব, যেখানে হাসির আড়ালে লুকানো থাকে হাজারো না বলা কথা, ভাঙা স্বপ্ন, হারিয়ে যাওয়া আমি। পরিস্থিতি আমাকে এতটাই শান্ত করে দিছে, হাসতে আর ভালো লাগে না। জানেন, ভিতরে শূন্যতায় পড়ে গেলে কাছের মানুষ কেন, পরিবারের সাথেও মন খুলে কথা বলতে ইচ্ছে করে না। আমি স্বপ্ন বেচে দেব, আমার রক্ত বেচে দেব, দিন মজুরি করে তোমায় স্বর্গ সুখ দেব। আমার জীবন দিয়ে দেব, আমার মরণ চেয়ে নেব, আমার জীবন দিয়ে দেব, আমার মরণ চেয়ে নেব। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি মাকে হাজার বছর বাঁচিয়ে রেখো, তুমি বাবাকে হাজার বছর বাঁচিয়ে রেখো। যেদিন আমি বিদায় নেব সেদিন হয়তো পৃথিবীর কোথাও নিদারুণ বৃষ্টি হবে, হয়তো পূর্ব পশ্চিমের কোনো আকাশে, নয়তো আমার মা কিংবা বোনের চোখে। তবে আমি সত্যি একদিন বিদায় নেব, শুধু আমি চলে যাচ্ছি বলা হবে না। তবে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাক, আমার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাক দেহটা, নেমে যাক নিঃশ্বাস স্বপ্ন, আর ইচ্ছেগুলো হোক মাটি চাপা। ভালো থাকুক পৃথিবী। কান্দিস না রে পাগল মন, কান্দিস না রে যার লাইগা কান্দিস সে যে